বলছো বাদ দিইনি তো আমি। আমার শরীর খারাপ হয়ে গেল। তুমি কি বলবো তোমাকে আমি? তুমি বাদ দাও, স্বীকার করো। মা কসম, আমি তো বলো ভালোবাসি না আমি। সিট বেল্টটা বলো, সিট বেল্টটা বলো। গল্প করে দিচ্ছি। সিগারেট নিয়ে উঠলে সিগারেটের গন্ধ আমি একদম সহ্য করতে পারি না। झूठ बोलो। হয়ে গেছে। সিগারেটের গন্ধ আরো কত গন্ধ, একদম সহ্যই করতে পারি না। এরকম গুটকার গন্ধ সহ্য করতে পারো না, হ্যাঁ, আর ও কোনো গন্ধই সহ্য করতে পারে না, বলছি তো। বেহুশ হয়ে যায়। সিস্টেম আছে। নেশার কোনো গন্ধ একদম সহ্য। নিতে না পারলে শরীরে না নিতে পারলে সে প্রবলেম হবে না। সেটা গন্ধ বেরোচ্ছে না, সেটা গন্ধ বেরোচ্ছে না। তা দিয়েছো নাকি কিছু? হ্যাঁ, কিছু দিয়েছো নাকি? কোথায়? গন্ধ গন্ধ বেরোচ্ছে। বেরোচ্ছে কিসের? হয়তো ড্রিঙ্ক করে আছে হালকা। আমার ড্রিঙ্কের না, তাহলে কি দেবো? বাজে কিছু? না না, পটি পটি করে এসছো না? পটি পটি মনে করেছো? এই গন্ধ বেরোচ্ছে কিন্তু একটা হ্যাঁ, টুমটুমের গন্ধ বেরোচ্ছে একটু। আরে ওর মগ খেয়েছি, ওর মগ। একটু গ্যাস ফ্যাস হলে যে গন্ধ হয় না, না না না, সিগারেটের গন্ধটা এটা ঘুরছে তো এসির মধ্যে, ওর জন্য প্রবলেম হচ্ছে। না না, একটু টুমের গন্ধ এটা। এর ভিতর বাজে একটা ভাত পাতার গন্ধ বেরোচ্ছে। আপনার কিছু না, তুমি বলছো পানের গন্ধ। ডিজো টিজো নাকি? আরে না না, গন্ধ হচ্ছে একদম চোখে। কাজ খুলে দাও তুমি। বৃষ্টি হচ্ছে, কাজ খোলা হবে না। তুমি পাচ্ছ না? আমি বাবা কি করে এই বলছি ওর মগ খেয়েছি আর সিগারেটটা গেলাম, সিগারেটটা গ্যাস হয়ে তুমি গেছে। গন্ধ পাচ্ছ না? কি বলছো তাহলে? যে দেয় সে পায় না। বাবা, তুমি দিয়েছো তাহলে? তাহলে আমার তো মনে হয় তুমি দিয়েছো। খুব গন্ধ হচ্ছে, গন্ধ হচ্ছে না? কাকা গন্ধ পাচ্ছে না, তার মানে কাকাই দিয়েছে। হুম? এবার তুমি দিয়েছো। হেগে ফেগে দিলে নাকি? আমরা খুব সফিস্টিকেটেড লোক, বুঝলে? বেশি কথা বললাম না। যেটা খাই সেটা বলি, যেটা খাই না সেটা বলি না। তো যেটা দিয়েছো সেটা বলো। গ্যাস বেরোবে কি করে? গ্যাসের জিনিস খাই না আমি, কোনো ভাজা পোড়া খাই না। না না, বেরোচ্ছে। এসি চলছে না? খুব বাজে ভাবে বেরোচ্ছে এরকম আমার। দেবে না দাদা। কি বলবো, আর বলার ভাষা নেই আমার, আশাও নেই ভাষাও নেই। যাচ্ছেই না বন্ধুটা। আমার বই করতে হবে, আমার বমি চলে এসছে। খুলে দাও কাজ, তোমার কাজ বন্ধুরা- খুলে হয় না, বৃষ্টি পড়ছে, আমি ভিজে যাবো। এই তো শরীরটা হুম। খারাপ না। গন্ধ পাচ্ছিস না? কাকা তুমি পাচ্ছই না? বলছি তো আমি তো ড্রিঙ্ক করেছি ওর মগ 3 প্যাক। তুমি কি করো ড্রিঙ্ক বন্ধ করো? সাবধানে চালা। আমার বমি পাচ্ছে। এসির ভিতরে দেয় না কে কাকা এইসব? এসির মধ্যে এগুলো দিয়েছো? আর বাবা, তুমি কি বলছো? আমি বাদ দিয়েছি, তুমি কি বলছো? আমি তো বেরিয়েছি, আমি অটো করে গাড়ি চালাতে হচ্ছিলাম। এক কাজ করে নামিয়ে দাও। খোলো ওটা। দাঁড়াও এই, দাঁড়াও, আস্তে। বমি করবি? আমার বই পাচ্ছে। গন্ধ তো বেরাচ্ছে। জল নিয়ে এখন কি করবি তুই? দাদা এসির ভিতরে এরকম পালে কেউ? পেরেছি আমি। এসির ভিতর পালে?
অসুস্থ হয়ে গেছে। ওকে আগের দিয়েই বললাম ওর শরীরটা খারাপ। একদম আটকে আছে কিশোর। তুমি আগের দিয়ে বলতে পারতে এসি বন্ধ করে দিয়ে আমি পাতবো। আমি পারিনি তো, কেন বলছো? খুলে দাম বেরিয়ে যাচ্ছে, আমি তো এইটুকু হেঁটে যাবো। কোনো এখন ব্যাপার না। জল নেই, কি করবো বলো তো? কেন, জল আছে তো আমার কাছে। কল্যাণ, দেখেছো এখন কি? কল্যাণ, দেখি জল দিই, একটু দাও। এসির ভিতরে এরকম কাঁদে কেউ? ওই ওই ওট ওট ওট, ওই ওট, বেরোচ্ছে না। ওট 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 ওট, বৃষ্টি কমে গেছে, জানলাটা খোলো। এই জানলা খোল, জানলা খোল। বৃষ্টি কমে গেছে তাহলে। এরকম বাজে নাকি কাকা? এসির ভিতরে? পারিনি তো আমি। জানলাগুলো খোলো। এই জানলাগুলো খোল। আমি তো জানলা খুলছি কাকা। জানলা খুলছি। এসির ভিতরে এরকম পড়ে আরে আমি পেয়েছি নাকি? কি বলো না তোমরা? আমার ঘুষ হারাই গেছে কিশোর। আমার শরীরের জন্য টাকা যেটা দিয়েছে আমার শরীরের জন্য। কি করবে এখন পাত পেলে? দাদা তুমি বলে দিতে পারতে এসি চলছে, পাত দিচ্ছি, এরকম পাতে নাকি? ওট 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 এরকম বন্ধ যাচ্ছে না। ওট। একটু জল খেয়ে নে, জল খেয়ে নে, জল খেয়ে নে, একটু জল খেয়ে নে, জল খেয়ে নে। চল চল চল। টাকা তুমি কি করলে গো? তখন আমি দাও, আমি হেঁটে চলে যাবো। তুমি গাড়িতে পাত দিয়ে তুমি এখন বলছো বাদ দিইনি তো আমি। ধর, আমার শরীর খারাপ হয়ে গেল। যাবা, তুমি কি বলবো তোমাকে আমি? তুমি পাত দাও, আমি স্বীকার করো। মা কসম, মিথ্যা তো বলে ভালোবাসি না আমি। না না, এটা আমরা দুইজন রয়েছি, তো এটা তুমি গন্ধ পাচ্ছ না, তুমি কি দিয়েছো। বলছো না? কথাটা বলতে হবে। আমি না, না, যেটা তুমি দিইনি দিয়েছো। সেটা তুমি আমাকে বলছো। কেউ দিয়ে কি স্বীকার করে? আরে বাবা, আমি দিইনি তো, আমার পাত আসেনি, আমি কোথা থেকে পাত দেবো? না না, তুমি স্বীকার করছো না। কেউ দিয়ে স্বীকার করে না, এটা বাঙালি স্বভাব। দিয়ে স্বীকার করে না। এটা এসি চলছে গাড়ির মধ্যে, তুমি একটা দুম করে দিয়ে দিলে। আওয়াজ পেলাম তো। কি বলছো বাবা? আওয়াজ পেলাম তুমি দিলে, এখন বলছো দিইনি আমি। এই জায়গাটা নামি যাও। কোন জায়গাটা? এই যে। শুনতে বললি? হ্যাঁ, ব্যাস। তাহলে দাওনি বলছো? এই আর কি পাচ্ছি আমি? শিওর তাহলে? হ্যাঁ ঠিক আছে, তুমি দাওনি, ধরো না, তোমার টাকা না। তোমার সাথে একটু আর কি মারলাম, আমি ভিডিও করছি। এটা কিরকম হলো? ইয়ার্কি করলাম, আমাদের ভিডিও করি, আমরা একটু ইয়ার্কি করি। আমি 3 পাক মদ খেয়ে আমার নেশাই ফুটে গেল তোমাদের কথা শুনে। তোমরা ভিডিও করে কি কোনো চ্যানেলের ব্যাপারে? চ্যানেল আমাদের একটা ইউটিউবে একটা চ্যানেল আছে। আমি ফেসে যাচ্ছি। না না, বাজার কোনো ব্যাপার নেই। না, ওখানে। যাও, সাবধানে যাও। হ্যাঁ, গুড নাইট।